আনে ভারতবর্ষে কর্ণাটক ভাই দেখেছেন কি দেখেন নাই? এই কর্ণাটকের ঘটনা এটাই প্রথম নয়, এর আগেও ঘটনাটা ঘটেছে। ভারতবর্ষের 15 দিন থেকে আগে থেকেই হায়দ্রাবাদ, কর্ণাটক এইসব জেলাগুলোতে, রাজ্যগুলোতে তদন্ত চলছে, বিভিন্ন রকমেরই চলছে যে কোনো আমাদের ইন্ডিয়ায় কোনো মুসলিম হোক আর হিন্দু হোক কেউ পর্দা করে যেতে পারবে না। আপনারা তো ওই ঘটনা শুধুমাত্র দেখেছেন, মুস্কানের ঘটনা গোটা দেশব্যাপী আন্তর্জাতিক নিউজ হয়ে গেছে যে সে যখন গিয়েছিল তার ইউনিভার্সিটিতে বেশ কিছু 50-60 জন গেরুয়া হিন্দুত্ববাদী, কঠোর হিন্দুত্ববাদী এই গেরুয়া সন্ত্রাসীরা তারা সরাসরি তার সামনে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিৎকার মেরেছিল। কিন্তু ওই মুস্কান শুধুমাত্র 1 বার 3 বার 4 বার 5 বার 6 বার শুধুমাত্র বলেছিল আল্লাহু আকবার। বাবুদের সব উল্টা পাল্টা হয়েছে কি হয় নাই? মাত্র 6 বার বলেছে। একটা মেয়ে 6 বার আল্লাহর নাম নিয়েছে, ঈশ্বরের নাম নিচ্ছে তারা, আর সত্য ঈশ্বরের নামের বরত্ব ঘোষণা করে সবকিছু উল্টে দিয়ে গোটা ভারতবর্ষ নয় গোটা পৃথিবীকে একদম উল্টো পাল্টা করেছে কি করে নাই? করেছে। মেয়েটিকে আমরা অনেকদিন আগে আমরা ধন্যবাদ দিয়েছি, আমরা বলেছি আল্লাহ তার এই ইমানি জজবা মৃত্যু পর্যন্ত যেন থাকে, আল্লাহ কবুল করে নাও। চলো বলি আল্লাহুম্মা আমিন। দেখেন 50-60 জন একসঙ্গে চিৎকার মারছে জয় শ্রীরাম, মিথ্যা ঈশ্বরের নাম নিয়ে বরত্ব ঘোষণা করছে, আর একজন সত্য ঈশ্বরের একটা মেয়ে মানুষ মাত্র 5-6 বার নাম নেওয়ার কারণে একদম তারা উল্টো দিকে ছুটতে শুরু করেছে। দেখেন নাই? দেখেছেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামটা নিলেও অন্তর তাদের কম্পন হয়। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনাদের সামনে একদম স্পষ্ট হয়ে জাজুল্যমান প্রমাণ। আর একটা কথা মনে রাখবেন, মূল সমস্যা গোটা বিশ্ব জগতে যেহেতু আন্তর্জাতিক একটা নিউজ, আমাকে কালকে ফোন করেছে আমাদের ইন্ডিয়া থেকে, আমি এখন বাংলাদেশে আছি, ফোন করে সাংবাদিকরা বলছে আমার হিজাব প্রসঙ্গে আলোচনা নিবে। তো আমি যাই হোক তাদেরকে কোনো ইন্টারভিউ দিই নাই, শুধুমাত্র এতটুকু বলে যাই যে হিজাব প্রসঙ্গে আমাদের মতামত হচ্ছে এটা যে হিজাব এটা আপনার চুজ মানে আপনার পছন্দনীয় কোনো পোশাক নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান। এটা কোনো মানুষ কখনো পছন্দ করে দিতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে এটা ফরজ বিধান। মুসলিম নারীদের জন্য যেমন হিজাব আছে, মুসলিম পুরুষের জন্য হিজাব আছে। মুসলিম পুরুষদের হিজাবের কথা বুঝতে পারেন না। আমার তো মন চায়, আমার বয়স কত বলেন তো ভাই? আমার বয়স কত? 40। মাশাআল্লাহ। তারপরে বলেন 30। আলহামদুলিল্লাহ। অনেকে মনে করছে 45 হবে। আমার বয়সকাল 29-এ পা দিলাম। আমি বক্তৃতা জগতে আছি 7 বছর থেকে 8 বছর, মানে প্রথম বক্তৃতা এখন দিয়েছি কত, তার মানে 20-তে। দেখতে দেখতে 7 বছর হয়েছে, আমি বুঝতে পারলাম না কি বয়স 7 বছর পার করে দিলাম। তখনও যেমন ছিলাম এখনো তাই আছি, তাই মনে হয়। কথা কি বুঝতে পারছেন? আমার তো মন চায় কেন এই পাঞ্জাবি পরে থাকবো, কেন আমি এরকম ঢোল্লা একটা পাঞ্জাবি পরে, মুখে একযোগ্য দাড়ি নিয়ে, মাথায় একটা টুপি নিয়ে, আমার বাপের চাইতে বয়সে আমাকে দেখতে লাগে কেন করব? আমার তো মন চাই একটু জিন্স পরবো, স্কিন টাইট জিন্স পরবো, স্কিন টাইট একটা গেঞ্জি জামা পরে অন্য 5 জন যুবক যে ঘুরে বেড়ায় ওইভাবে আমিও তো ঘুরতে ইচ্ছে করে কি করে না? কথা বলেন। কিন্তু আমাকে যে আল্লাহ হিজাব ফরজ করে দিয়েছে, আল্লাহ যে আমাকে একটা পর্দা দিয়েছে, মুসলিম পুরুষদেরকেও পর্দা দিয়েছে। আল্লাহ নবী যে বলে দিয়েছেন সেই মুসলিম কিতাবের ঈমান 195 নম্বর হাদিস, কোন পুরুষের যে টাকনার নিচে জামা কাপড় প্যান্ট যায় মাকাদু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম। এটা পুরুষের ড্রেস কোড। পুরুষ যদি মানুষ আপনি হন, আপনার টাকনার উপরে কাপড় পরতে হবে, যত বড় ব্যারিস্টার হন না কেন, যে জায়গাতে আপনি থাকেন না কেন, যে চাকরি করেন না কেন, যদি আপনি পুরুষ মানুষ হয়ে থাকেন, ছেলে মানুষ হয়ে থাকেন, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বিধান ফরজ করে দিয়েছে। আপনি কে হিজাব পড়তে দিল কি দিল না এটা নিয়ে আপনার রক্ত গরম হয়ে গেছে, কেন আমাদেরকে হিজাব পড়তে দেবে না? অথচ আপনি মুসলমানের বাচ্চা, আপনি যে পুরুষ মানুষ, আপনার টাকনা নিচে এখনো কাপড় আছে, ও আবার হিজাব নিয়ে ও প্রধান বক্তা। আছে না নাই? কথা বলেন। আছে। ইসলামে হিজাবটা ফরজ বিধান, নারীর জন্য যেমন আছে পুরুষের জন্য আছে। পুরুষের হিজাব ঢোলা কাপড় জামা প্যান্ট পরবে, টাইট ফিট পরবে না। 2, অমুসলিমদের কোনো সাদৃশ্যপূর্ণ কোনো পোশাক পরবে না, যেমন আপনি তিলক দিতে পারবেন না, আপনি ক্রুশ জাতীয় কোনো কিছু ঝুলাতে পারবেন না। এটা অমুসলিমদের ধর্মীয় একটা সিম্বল। কথা বুঝতে পারছেন? ক্রুশ এটা দিতে পারবেন না। হিন্দুরা যে তিলক কেটে দেয়, এই তিলকটা নিতে
পারবেন না, যে পৈতা পরে এটা পড়তে পারবেন না, এটা খাস ভাবে ধর্মীয় একটা সিম্বল, এটা কোনো মুসলিম পুরুষ নারী পড়তে পারে না। 3, এমন কোনো পোশাক পরবেন না যেটা নারীদের মতো দেখতে পুরুষরা পরবে না, পুরুষদের মতো দেখতে পোশাক নারীরা পরবে না। মানে আপনার মেয়ে হোক আপনার অন্য কেউ হোক, জিন্স প্যান্ট যেটা পরছে ছেলেরা ওটা মেয়েদেরকে পরাতে পারবেন না। মানে পুরুষের বেশধারী নারী আর নারীর বেশধারী পুরুষকে উভয়কে আল্লাহ নবী বলেছেন জাহান্নামী। কথা কি বুঝতে পারলেন? অনেক মেয়ে মানুষরা আছে তারা পুরুষ হয়ে যাচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ নবী 1400 বছর আগে বলে দিয়েছে পুরুষ বেশধারী নারী এরাও জাহান্নামী, আর নারীর বেশধারী পুরুষ এরাও জাহান্নামী। ফিতরতগত ভাবে কেউ যদি হিজরা হয় সমস্যা নেই, কিন্তু কেউ ইচ্ছাকৃত যদি একদম লিঙ্গকে পরিবর্তন করে তৃতীয় লিঙ্গ ধারণ করে, ইসলাম এটা হারাম। কি বললাম? হারাম। 4 নম্বর শর্ত, কোন পুরুষ যখন পোশাক পরবে তার মুখে দাড়ি থাকতে হবে। কি বললাম? দাড়ি এটা ফরজ। অনেকে বলে দাড়ি হচ্ছে সুন্নাত। জি, দাড়ি সুন্নাত না, দাড়িটা ফরজ, দাড়িকে ছেড়ে দেওয়া বড় করা সুন্নাত। আপনি উল্টা শুনেছেন এতদিন, বুঝেননি। দাড়ির 4টে মাসালা। 1, দাড়ি এজ এ মুসলিম রাখবেন, এটা ফরজ। 2, দাড়ি চেঁচে ফেলা হারাম, সমস্ত মাযহাবের ঐক্যমতে দাড়ি চেঁচে ফেলা কি? হারাম। 3 নম্বর, দাড়িটাকে বড় করবেন, এটা সুন্নাত। মানে কি করবেন? বড় করবেন, এটা সুন্নাত, যত বড় হবে এটা সুন্নাত। 4 নাম্বার, এক মুষ্টি পরে দাড়ি কাটতে পারবেন কি পারবেন না এই অংশটা, এটা নিয়ে আলেম সমাজে মতভেদ করেছে। মতনৈক্য কয় নম্বর মাসালাই? 4 নাম্বার। হুজুর বলেছে যে দাড়ি রাখা সুন্নাত, জনসাধারণ ভাবছে দাড়ি রাখা সুন্নাত, না রাখলে মানে গুনাহ হবে না। আরে বাবা, দাড়ি রাখা ফরজ, দাড়িকে ছেড়ে দেওয়া বড় করা সুন্নাত। কথা কি আমার বুঝতে পারলেন? সহিহ বুখারী 5891-92 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা নবীর রাসূলের বেশ কিছু ফিতরাত ছিল, তার মধ্যে একটা আপনার দাড়িটাকে বড় করা, গোঁফটাকে ছোট করা। কথা বুঝতে পারছেন? আপনার যত গৌণ মানে গুপ্ত অঙ্গের লোম ইগুলো আছে ঊর্ধ্বটান 40 দিনের মধ্যে আপনাকে কেটে ফেলতে হবে, আপনাকে খতনা করতে হবে। প্রত্যেক নবী রাসূলের জন্য এটা কি ছিল? যে হাদিসের আলোকে আপনি খতনা না করলে আপনি নিজেকে মুসলিমই মনে করেন না, ওই হাদিসেই আছে দাড়িটাকে বড় করা। এটা নবীর সুন্নাত, প্রত্যেক নবীর সুন্নাত। কিন্তু একটার জন্য আপনি গিয়েছেন খানা দিচ্ছেন, আর একটা জন্য কিছু করেনি না। খতনার খানা হয় কি হয় না? কথা বলেন। খতনার খানা হয়। তো যেই হাদিসে খতনা করাকে বিধান দেওয়া হয়েছে, ওই হাদিসে তো দাড়ি কাটার কথাও নিষেধ করা হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, বা আছে না নাই? কথা বলেন। আছে। তো আমরা একটা গ্রহণ করেছি, 8টাকে ছেড়ে দিয়েছি কি দেই নাই? দিয়েছি। তার মানে আপনাকে বুঝতে, এটা পুরুষের হিজাব। কার হিজাব? এটা পুরুষের হিজাব। মেয়েদের হিজাব কি? সচরাচর বোরখা, এটাই সংক্ষিপ্ত বর্ণনা, যে বোরখা মুসলিমরা পরে, এটাই হচ্ছে মুসলিমদের জন্য হিজাব। এটা আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক। পবিত্র কোরআন সূরা আহজাব আয়াত নাম্বার 33, আয়াত নাম্বার 60, আয়াত নাম্বার 61, সূরা নূর আয়াত নাম্বার 30 এবং 31 ডিটেল আপনারা আলোচনা করে দেখতে পারেন, পড়তে পারেন। আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে ফরজ বিধান। তৃতীয়, আমার একটা কথা, বিশেষ করে যারা অমুসলিম, যারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যারা আমাদের হিজাবের বিধানকে লঙ্ঘন করতে চাচ্ছে, তাদেরকে একটা পরামর্শ। আপনি এটা করে কি বোঝাতে চাচ্ছেন? অনেক পুণ্যের কাজ করছেন, একদম স্বর্গ বৈকুণ্ঠ লাভ করবেন, একদম স্বর্গে চলে যাবেন। জি না, যার নাম নেওয়া হয়েছে তার নাম হচ্ছে ভগবান রাম। হিন্দু দাদারা মনে করে এই নাম নিয়ে তারা চিৎকার মেরেছে জয় শ্রীরাম, অথচ রামচন্দ্রের জীবনী লেখা আছে আমাদের কাছে, যেটা মহাবীর চরিত প্রথম 2য় খণ্ড 71 নম্বর পৃষ্ঠা। স্বয়ং রামচন্দ্র নিজে যখন বনবাস থেকে যখন ফিরে এসেছেন, সীতার সঙ্গে আছেন, এমতো পরিস্থিতিতে রামচন্দ্রের শিক্ষাগুরু, যার নাম পরশুরাম। কি বললাম? বলেন। পরশুরাম বিষ্ণুর 9ম অবতার, 8ম অবতারের নাম হচ্ছে পরশুরাম। ওই পরশুরাম যখন বাড়িতে প্রবেশ করেছে, রামচন্দ্রের সঙ্গে সঙ্গে সীতা, মা সীতাকে বলছে, সীতা, পরশুরাম আমাদের গুরুজন ব্যক্তি, এখন ঘরের মধ্যে যাও আর পর্দাটাকে টেনে নাও। কথা কি আমার বুঝতে পারলেন? যার নাম নিয়ে পর্দাকে বলছে, হিজাবকে বলছে, এটা করা যাবে না, নিষিদ্ধ করতে যাচ্ছে যে ভগবানের নাম নিয়ে, তার নাম হচ্ছে শ্রী রামচন্দ্র। অথচ রামচন্দ্র নিজের স্ত্রী সীতাকে পর্দার অন্তরে যেতে বলেছে। এরা রাম না রাবণ? আমি এই জন্য বলেছিলাম যে এরা রামের ভক্ত না, এরা রাবণের ভক্ত। কার ভক্ত? রাবণের ভক্ত। রামের ভক্ত হলে অবশ্যই রাম যেমন তার স্ত্রী সীতাকে যেমন পর্দা করতে বলেছে, অবশ্যই প্রত্যেকটা হিন্দু ভাই যারা রাম ভক্ত তাদের স্ত্রীকে পর্দা করতে বাধ্য করতে। কেন? সে রাম ভক্ত। আসেন একটা ছবি দেখায়, এখনই আমি বসে বসে ডাউনলোড করছিলাম ছবিটা, রামচন্দ্রের আর সীতার একটা ছবি দেখায়। দেখেন তো ভাই, রামচন্দ্রের সীতা, এই একটু জুম করো তো, দেখেন রামচন্দ্র সীতা। সীতার ছবি কি উলঙ্গ আছে? কথা বলেন। দেখেন উলঙ্গ আছে? উলঙ্গ নাই। উলঙ্গ আছে? উলঙ্গ নাই। দেখেন আপনার লিখেন রাম এন্ড সীতা, এখনই লিখেন গুগলে, দেখেন যে ছবিগুলো পাবেন সবগুলোতে কি আছে? অন্ততপক্ষে তার মাথা পর্যন্ত ঢাকা আছে।
আমরা ভারতবর্ষের মানুষ খুব ভালোভাবে জানি, আমার পূর্বপুরুষ তো সবে এখনো হিন্দু, এখনো জানি বাড়িতে যদি কোনো সম্মানীয় গুরুজন ব্যক্তি, কোনো যদি শিক্ষাগুরু, যে ঠাকুর পণ্ডিত, এখনো যদি আমার পিসি মাসির বাড়িতে যাই, সঙ্গে সঙ্গে তারা কাপড়টাকে এইভাবে মাথা থেকে নামিয়ে নেয়। কথা বুঝতে পারছেন? মানে মাথায় কাপড় দেবে, ঝুলিয়ে দেয়। রাজস্থানে চলে যান, আমাদের ভারতবর্ষের ওখানে সবাই হিন্দু ধর্ম পালন করে, এখনো তারা তাদের পর্দাগুলোকে মেনটেন করে, পুরুষের সামনে যায় না। আপনি রবি ঠাকুরের জীবনে এখনো পড়েন, রবি ঠাকুর তার জীবন, তার মায়ের বিবাহের কথা লিখেছে। তার মা যখন বিয়ে করে আসছিল, সেই সময় পালকিতে চড়ে একদম পর্দার মধ্যে রবি ঠাকুরের মা সে বিয়ে করেছিল। এগুলো ভারতবর্ষের ইতিহাস, এই আমাদের উপমহাদেশের ইতিহাস। কিন্তু আজকে ভগবান রামচন্দ্রর নাম নিয়ে আজকে রামের বিরুদ্ধে আচরণ করছে। এটা হিন্দু ধর্মের ল। ঋগ্বেদ মন্ডল নম্বর 8 সূক্ত নম্বর 33 আর মন্ত্র নম্বর 19, ভগবান ইন্দ্র, দেবতা ইন্দ্র বলছেন নারীদেরকে উদ্দেশ্য করে, হে নারী, ব্রহ্মা তোমাদেরকে নারী বানিয়েছে, তোমাদের দৃষ্টি অবনত করো, তোমাদের পাগুলোকে একত্রিত রাখো, খবরদার তোমাদের দৃষ্টিকে অসংযুক্ত রাখবে না, মানে যেখানে সেখানে তাকাবে না। বা এটা হিজাবের মতো কি মতো নয়? কথা বলেন, এটাও হিজাবের মতো। অথচ যারা হিন্দুত্ববাদী দাবি করছে, অথচ হিন্দু ধর্মের শাস্ত্রে কথাগুলো, মন্ত্রগুলো তারা বিরুদ্ধাচরণ করছে কি করছে না? করছে। খ্রিস্টান বন্ধুদের উচিত, মুসলিমদের শুধু হিজাব নয়, ভাই মাদার মেরির ছবি দেখেন নাই? মাদার টেরেজার ছবি দেখেন নাই? খ্রিস্টানদের যেসব গির্জাতে যেসব মেয়েরা থাকে, বিশেষ করে ক্যাথলিক গির্জাতে, তাদের মেয়েরা কি পরে? মুসলিম মহিলাদের মতো বোরখা পরে কি পরে না? পরে। তারা শুধুমাত্র হোয়াইট সাদা কালার ড্রেসটাকে তারা ফিক্সড করে নিয়েছে। আমরা শুধু সাদা পরি না, সাদাও পরি, কালো পরি, অন্য রংটাও পরি। কিন্তু খ্রিস্টান ধর্মেও ভাই এই হিজাব পর্দা আছে না নাই? হিজাব পর্দা আছে। এমনকি বাইবেলের মধ্যে এখন পর্যন্ত একদম মজুদ আছে, 1 তিমোথী 2 অধ্যায় 5, 6, 7, 8 এবং 1 করিন্থিয়ান্স 11 অধ্যায় 7, 8, 9, 10, 11 নম্বর ভাস পরিষ্কারভাবে এখনো লেখা আছে। খ্রিস্টান ধর্মের আইন ল হচ্ছে এটা, বলছে কোনো মেয়ে যেন তারা মাথাটাকে খালি না রাখে। কোনো মেয়ে যদি মাথাটাকে খালি রাখে, তার মাথাটাকে ন্যাড়া করে দাও। এটা কাদের আইন? কথা বলেন। আমি তো ভাই ইন্ডিয়ান, কথা যেগুলো বলছি মেপে চুপে বলছি, প্রমাণ দিয়ে বলছি। যদি ভুল হয়, ভুলগুলো আমাকে দেখিয়ে দিতে পারবে কি পারবে না? খ্রিস্টানদের বাইবেলের মধ্যে নিউ টেস্টামেন্টে এখনো মজুদ আছে, কোনো মেয়ে কোনো অলংকার পরতে পারবে না, পুরুষের সামনে অলংকার পরে যেতে পারবে না, চুলের খোপা বাঁধতে পারবে না, স্বর্ণ পরতে পারবে না। 1 তিমোথী 2 অধ্যায় 5, 6, 7, 8, 9 পর বর্ণনা চলে এসেছে। ভাই বলুন তো এটা খ্রিস্টান ধর্মের। তাই আমাদের সমস্ত ভারতবর্ষের মানুষদেরকে আমরা এই কথা বলতে চাই যে হিজাব এটা শুধুমাত্র মুসলিমদের ড্রেস কোড নয়, এটা সমস্ত ধর্মেরই ড্রেস কোড। কথা কি বুঝতে পারছেন? আপনাকে যে কথা বলছেন, সলাত একটা অর্থ হচ্ছে কি? রহমত। যখন সলাত আদায় করবেন, যে কোনো বিপদ পড়ে যাক, যে কোনো বিপদ পড়ে যাক, শুধু আল্লাহকে স্মরণ করেন। বাতিলের বিরুদ্ধে আল্লাহর নাম নিলেও যারা কুফফার আছে, তারা অবশ্যই তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এর দৃষ্টান্ত একাধিক কোরআন হাদিসে আছে। সহিহ বুখারী খুলেন 2217 নম্বর হাদিস, 2217 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন 3 জন সন্তান পৃথিবীতে এমন জন্মগ্রহণ করেছিল যারা মায়ের কোল থেকে কথা বলেছিল। কোথা থেকে? মায়ের কোল থেকে কথা বলেছিল। প্রথম নাম হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, নবী ঈসা আলাইহিস সালাম। দ্বিতীয় ব্যক্তি বনী ইসরাঈলের একজন নেককার পরেজগার আল্লাহর ওলি, তার নাম হচ্ছে জুরাইজ। কি বললাম? জুরাইজ। সহিহ বুখারী 2217 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন জুরাইজ খুব ইবাদত গুজার আল্লাহর ওলি ছিলেন, আপনার পীরের মতো না, অ্যাকচুয়াল ওলি ছিলেন। সে তার গির্জার মধ্যে মানে মসজিদের মধ্যে ইবাদতে মগ্ন থাকতো, সব সময় নামাজ নিয়ে, জিকির, আজকার, তওবা, ইস্তিগফার এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। একদিন একজন মেয়ে সে পরিকল্পনা করেছে যে জুরাইজের সঙ্গে নষ্টামি করবে। হঠাৎই একটা মেয়ে সঙ্গে সঙ্গে জুরাইজের কাছে চলে এসেছে। তার আগে অনেক ঘটনা আছে। জুরাইজ যখন নামাজ পড়ছে, তার মা এসে বলছে, তার মা এসে ডাকছে জুরাইজ। জুরাইজ কোনো উত্তর দিচ্ছে না, চিন্তা করছে নামাজের মধ্যে আছি, মানে আল্লাহর সঙ্গে কথা বলছি, এখন মার ডাকে সাড়া দেবো না আল্লাহর সঙ্গে কথা চালিয়ে যাব। আবার যখন দেখেছে তার মা জুরাইজ কোনো উত্তর দেয় নাই, আবার দেখেছে জুরাইজ কোনো উত্তর দেয় না, 3 বার উত্তর যখন পায় নাই, তার মা তখন অভিশাপ দিয়েছে যে আল্লাহ তুই তখন বিয়ে করিসনি, সন্তান পেলি কোথায়? যখন ওকে উল্টা পাল্টা কথা বলতে শুরু করে, মেয়েটা নিজে বাঁচার জন্য বলে দিয়েছে এই সন্তানের বাবা ওই যে গির্জার মধ্যে আছে জুরাইজ, ও হচ্ছে এই সন্তানের বাবা। কথা বুঝতে পারলেন? এই মেয়েটি অভিযোগ কার প্রতি নিক্ষেপ করেছে? জুরাইজের প্রতি।
সঙ্গে সঙ্গে জুরাইজের কথা শুনে গ্রামের মানুষ হতবাক, বলে কি এ তো সবসময় নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে, এই ব্যক্তি আবার এই গুনহার কাজটা করেছে। দুর্বল গতিতে চলে গেছে গির্জাতে, গির্জা থেকে জুরাইজকে টানতে টানতে বের করেছে, বেধড়ক পিটিয়েছে, প্রচন্ড মারার পরে তার গির্জাটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। জুরাইজ বলছে আমাকে কয়েক মিনিট সময় দেওয়া হোক। যখন তাকে সময় দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে সে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করেছে। নামাজ শেষ, বাচ্চা ছেলে কাছে গিয়ে বলছে এই ছেলে তোমার বাবা কে? যখন এই প্রশ্ন করেছে ছেলেটা মুখ ঘুরে তখন বলছে অমুক জায়গার অমুক রাখাল, ও হচ্ছে আমার বাবা। ভাই কিসের ফলাফল বলেন তো? কিসের? সালাত, নামাজ। নামাজ মানে আল্লাহর পক্ষ থেকে রহমত। বিপদে আসলেই আগে 2 রাকাত নামাজ পড়েন, আল্লাহকে বলেন, যা ইচ্ছা আল্লাহকে বলেন, আল্লাহ পরিবর্তন করতে পারে কি পারে না? পারে। তাই সালাতের এই 3টা অংশ। আমরা তো সালাত নিয়ে মারামারি কি 20 রাকাত না 8 রাকাত, এটা নিয়ে বেশি মারামারি। এই যে 1 মাস পরে আসবে তারাবি 20 রাকাত না 8 রাকাত, আছে না নাই? অথচ হুজুর নামাজ পড়ছে 4G গতিতে, 4G না 5G, ঝড়ের গতিতে নামাজ পড়ে চলেছে। আরে নামাজ হুজুরকেও ভাড়া করে নিয়ে এসছে তারাবির জন্য, আর হুজুরও চিন্তা আছে কিভাবে আমাকে কোরআন খতম দিতে হবে। আর কোরআনকে খতম দিতে গিয়ে হুজুর মুসল্লিকেও খতম করে দেয়, আছে না নাই? আছে। দেখবেন তারাবির আগের কয়েক মাস আগে একটা মসজিদে মিটিং হয়, 4-5 জন হাফেজকে নিয়ে এসেছে। হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব আগেকার ইমাম তো আমাদের 8টা 15-তে জামাতে ঢুকতো, জামাত শুরু করতো, আর 9টা বাজতে 10-এ বের হতো, আপনি পারবেন তো? হুজুর বলছে ইনশাআল্লাহ, দেখি তো। বাঁচানো নাই, কথা বলেন। এই জন্য আমি বলি সমাজে তারাবির নামাজ আর নাই। কি নামাজ আছে জানেন? তারাবি না, তাড়াতাড়ি নামাজ। তারাবির নামাজ শেষ। কারণ তারাবি শব্দটি এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে। তারবিহাতুন মানে ধীরে ধীরে থেমে থেমে বিরতি দিয়ে পড়া। আর আমাদের হুজুর কি করে পড়ে? বিরতি দিয়ে থেমে থেমে ধীরে ধীরে পড়ে, ঝড়ের গতিতে পড়ে। কে কত জোরে তারাবি পড়তে পারে? মুসল্লিরা রেডি, একদম লুঙ্গি বেঁধে নিয়েছে তারাবির আগে। কেন? মানে এত স্পিড হবে কোনো খুলে না জানি যায়। বাচ্চা না, কথা বলেন। আছে। দেখবেন হুজুর এশার নামাজ 4 রাকাত যখন পড়ছে, মুসল্লিরা বুঝতে পারছে 4 রাকাত নামাজ তো, এটা এখন ধীরে ধীরে পড়বে, থেমে থেমে পড়বে। কিন্তু যখনই তারাবি শুরু বলছে তারাবি নিয়াত পড়ুন, আর সঙ্গে সঙ্গে মুক্তা দেবেন, ওরা রেডি। মানে ঝড়ের গতিতে করে শুধু উঠতে হবে আর বসতে হবে। বা আছে না নাই, কথা বলেন। আছে। একদম এত জোরে পড়ছে, অনেক চাষাদেরকে লক্ষ্য করলে দেখা যায় যে চাষা রুকুই কমপ্লিট হয়নি, ইমাম সাহেব সিজদা 2 বার উঠে দাঁড়িয়ে পড়েছে, আছে না নাই? আপনার সূরা ফাতিহা শেষ হয় নাই, কিন্তু সূরা ফাতিহা পরে অন্য একটা সূরা পড়া হয়ে গেছে। আপনার দুরুদি পড়া হয় না, আত্মীয়াতুর বটিকে বসেছেন, আত্মীয়াতু শেষ হয় নাই, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিয়েছে। বা আছে না নাই, কথা বলেন। তো ভাই এটা তারাবির নামাজ না তাড়াতাড়ি নামাজ? আপনি যদি ঝড়ের গতিতে 20 রাকাত তারাবি, কেন আপনি 100 রাকাত তারাবি পড়েন, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনো ঝামেলাও নেই, সারা রাত নামাজ পড়েন, কোনো আপত্তি নেই। কিন্তু ভাই অনুরোধ এটা, তারাবির নামাজ পড়েন, তাড়াতাড়ি পড়েন না। কি বললাম? তারাবি পড়েন, তাড়াতাড়ি নামাজ পড়েন না। যে গতিতে নামাজ পড়া হয়, যেইভাবে উঠবস করে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, বিহাকে লা ইলাহা ইল্লাল্লাহ। বা আছে না নাই? আছে। আমি আমার মসজিদের কথা বলি, 8টা 15-তে মসজিদে আমরা ঢুকতাম, আর 9টা বাজতে 10-এ মসজিদ থেকে বেরিয়ে চলে আসতাম। 8টা 15-তে মসজিদে ঢুকেছি তারাবি সহ, 9টা বাজতে 10-এ মসজিদ থেকে সালাম ফিরিয়ে চলে আসছি। মাঝখানে কি কি হয়? প্রথমে গিয়ে 4 রাকাত সুন্নাত পড়েন আগে, তারপরে ইমাম সাহেবের সঙ্গে 4 রাকাত ফরজ এশার নামাজ পড়েন, 2 রাকাত আবার সুন্নাত পড়েন, একা বসে বসে 2 রাকাত নফল নামাজ পড়েন। পরে কি হয় না, কথা বলেন। পরে এরপর শুরু হয়ে গেল মজা, 2 রাকাত তার মাঝখানে একটা মুনাজাতও আছে, আর মাঝখানে একবার মাথায় হাত আছে, আছে না নাই, কথা বলেন। এরপর শুরু হয়ে গেল 2 রাকাত তারাবি, একটু থামলো, আবার 2 রাকাত তারাবি, একবার মাথায় হাত, একবার মুনাজাত, আবার 2 রাকাত তারাবি, আবার 2 রাকাত তারাবি, আবার মাথায় হাত, আবার মুনাজাত, এবার 5 বার চলবে। শেষ হয়ে গেল। এখন 3 রাকাত বিতের হবে জামাতে, তারপরে 2 রাকাত সুন্নাহ হবে বসে বসে। নামাজ পড়ছে 37 রাকাত, ইমাম সাহেব সময় নিয়েছে মাত্র 35 মিনিট। কত মিনিট, কথা বলেন ভাই? এই নামাজ হবে? পবিত্র কোরআন সূরা মুমিনুন আয়াত নাম্বার 1, 2, 3 আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরাই সফল কাম, যে নামাজের মধ্যে খুশু খুজু ধীর স্থির ভাবে নম্রতা ভদ্রতার সঙ্গে নামাজ পড়ে, এরাই হচ্ছে সফল কাম। হুজুর যে 4G গতিতে পড়ছে, এ হুজুরের তারাবি হবে?
এই ঝড়ের গতিতে তারাবি পড়লে আমি বলেছিলাম অনেক আগে, এই ঝড়ের গতিতে তারাবির ফলাফল আল্লাহর আশ পর্যন্ত আপনার নামাজ যাবে না, মসজিদের ছাদে আটকে থাকবে। কথা কি আমার বুঝতে পারছেন? তারাবির নামাজ পড়েন যত ইচ্ছা, নামাজের আপনি ইবাদত করেন 2 রাকাত করে, সালাতুল্লাইল মাসনা মাসনা 2 রাকাত করে নামাজ পড়তে থাকেন, কিন্তু ঝড়ের গতিতে পড়ার যদি পড়েন কোনো লাভ নেই। সহিহ বুখারী খুলেন 104 পৃষ্ঠা, হাদিস নাম্বার 757 এবং 755। আল্লাহ নবী মসজিদে একদিন বসে আছেন, একজন সাহাবী এসেছে, আল্লাহ নবীর সামনে মসজিদে ঢুকেছে, দিয়ে নামাজ পড়েছে, ফিরে আসছে, নবীকে সালাম দিয়েছে, আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, দেওয়ার পরে বলছে ইরজে, যাও তুমি ঘুরে যাও, ফাসল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তু সল্লি, কারণ তুমি নামাজ পড়োনি। ভাই বলুন তো সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? আল্লাহ নবী কি বললেন? নামাজ পড়ো নাই। সাহাবী বিপদে বলে কি নামাজ এখনই পড়লাম, নবী বলছে পড়োনি, কোনো প্রতিবাদ করেনি, আবার মসজিদে ঢুকে গেছে, আবার নামাজ পড়ছে, আবার ফিরে এসছে, আবার সালাম দিয়েছে, নবী একই কথা বলছে ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসল্লি, তুমি নামাজ পড়ো, ফাইনা কালাম তু সল্লি, কারণ তুমি নামাজ পড়োনি। দ্বিতীয়বার পড়েছে, নবী তাও বলছে নামাজ পড়োনি। তৃতীয়বারের বেলায় একই কথা নবী বলছে নামাজ পড়োনি, যাও তুমি নামাজ পড়ো। ওই সাহাবী তখন বলছে আল্লাহর নবী এর চাইতে ভালো নামাজ পড়া জানি না, নামাজ শেখান। এই হাদিস প্রমাণ করে প্রত্যেক ইমামের দায়িত্ব তার মুসল্লিদের নামাজ পড়ানো, শেখানো। কি করা? নামাজকে শেখানো। অধিকাংশ মুসল্লিরা তাদের রুকু সিজদায় হয় না। অথচ সহিহ বুখারী হাদিস নাম্বার 528 আল্লাহ নবী বলেছে নামাজ 3 ভাগে বিভক্ত। 1, যার ওযু নাই তার নামাজ নাই। 2, যার রুকু নেই তার নামাজ নাই। 3, যার সিজদা নাই তার নামাজ নাই। ফাথুল বারীতে এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আর ডিটেল আলোচনা করে বলেছে ওই ব্যক্তির নামাজকে যে আল্লাহ নবী বলেছে তুমি নামাজই পড়োনি, সমস্যা কিসে ছিল? রুকুতে সিজদাতে, মানে খটখট করে উঠেছে আর বসেছে, বা আছে না নাই? কথা বলেন, আছে। এখন ঝড়ের গতি যদি রুকু সিজদা করেন, এই নামাজ হবে আপনার? তারাবে 20 রাকাত না 8 রাকাত, এই মাসালা অনেক পরে, আগে আপনার নামাজ হচ্ছে কি তাই দেখেন। নামাজটা অন্তত আল্লাহ কবুল করছে কি সেটা দেখেন। নামাজই যদি কবুল না হয়, ভাই 20 টাকার পরে 5 পয়সা লাভ আছে? কথা বলেন। অথচ দ্বন্দ্ব, ঝামেলা, ফিতনা এগুলো বেশি নিয়ে আছে। নামাজ কত রাকাত এটা নেই, কিভাবে পড়ছে এটার দিকে মানুষ ভ্রুক্ষেপ করছে না। আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সালাত এমন একটি ইবাদত, শুধু সালাতের 3টে অর্থ বলেছি। কি বলেছি? অর্থর ব্যাখ্যা এগুলো। সালাত মানে দোয়া, সালাত মানে ক্ষমা, সালাত মানে রহমত। আসেন এই 3টে জিনিস বুঝলাম, এবার একটা মারাত্মক কঠিন কথা শুনে নেন। একটা কঠিন কথা যেটা সেই মুসলিমে হাদিস আছে, হাদিস নাম্বার 253 এবং 256। আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিবে, নামাজ পড়বে না, ফাকাদ কাফারা, এই ব্যক্তিকে কাফের বলেছে কে? আমি না নবী? কথা বলেন। আল্লাহ নবী বলছে যে ব্যক্তি নামাজ পড়লো না এই ব্যক্তি কাফের। কেমন কাফের? এর ব্যাখ্যা আল্লাহ নবী করেছে। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে তার হাসর হবে ফেরাউনের সঙ্গে, 2 হামানের সঙ্গে, 3 কারুনের সঙ্গে, নমরুদের সঙ্গে, এদের সঙ্গে তাদের হাসর হবে। কাদের সঙ্গে বলেন? আল্লাহ নবী দুনিয়াতে বলল যে নামাজ পড়ে না সে হচ্ছে কাফের, আর আল্লাহ নবী এই ব্যক্তির হাসর হবে কার সঙ্গে? মরার পরে ফেরাউন। ফেরাউন ভালো মানুষ? আপনার ছেলে হয়েছে আমার কাছে এনেছেন, হুজুর আমার সুন্দর ছেলে যে নাম রেখে দেন কোরআন হাদিস অনুযায়ী। আমি কোরআনটা পড়ে সূরা আম্বিয়া পড়তে পড়তে দেখি ফেরাউনের নাম আছে, যে আমি যে ফেরাউন নাম রেখে দাও। ফেরাউন নাম রাখবেন? ফেরাউন, হামান, কারুন, নমরুদ এদের সম্পর্কে যদি না জানেন, এক কথায় 12টা পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, বদ মানুষ হচ্ছে 4 জন মানুষ। এই সঙ্গে আপনার কিয়ামতের মাঠে হাসর হবে। নবীর উম্মত হিসেবে উঠতে পারবেন না, ফেরাউনের উম্মত হিসেবে আপনাকে উঠতে হবে। যে অপরাধ চুরি করা নয়, ঘুষ খাওয়া নয়, বরং আপনি নামাজ ত্যাগ করেছেন, এটা আপনার অপরাধ। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 1203, সুনান নাসাই হাদিস নাম্বার 666। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব হবে as-সালাত। কিসের বলেন তো ভাই? নামাজের। যার নামাজ ঠিক আছে তার সমস্ত কিছু আমল আল্লাহর কাছে তারপরে গ্রহণীয় হবে। আর যার নামাজ ঠিক হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো আমলই গ্রহণ করবে না। তারকুস সালাহ, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ পৃষ্ঠা নাম্বার 7-এ তিনি লিখেছেন, এই হাদিসকে নিয়েছে। তিনি বলছেন যে ব্যক্তির নামাজ পড়ে না, কুরবানি করে, এই ব্যক্তির কুরবানি আল্লাহ কবুল করবে না। 7 ভাগা না 1 ভাগা, ও বিতর্ক অনেক পরে। আপনি নামাজ পড়েন না, গোটা কুরবানি দিয়েছেন, একদম উট একখানা 100টা দিয়েছেন। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এই হাদিস নিয়ে এসে বলছে, কারণ আল্লাহ নবী বলেছে যে ব্যক্তি সালাত আদায় করে না কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব নেবে সালাতের নামাজের। যার নামাজ নাই তার সব আমল বাতিল করে দিবে।
কেন? সালাত এমন একটি ইবাদত, অন্য ইবাদত কবুল হওয়া না হওয়া এটা নির্ভর করছে। কথা বুঝতে পারছেন? সালাত নেই যে আল্লাহ দেখে সালাত আছে, হ্যাঁ সালাতের খাতা পেয়েছে সুন্দর, আচ্ছা আল্লাহ নেবে, তোমার হজের খাতাটা নিয়ে এসো, তোমার জাকাতটা নিয়ে এসো, দান কি করে নিয়ে এসেছো, তোমার ভালো আমলটা নিয়ে এসো, নেক আমলটা নিয়ে এসো, মানুষের সঙ্গে কেমন আদব আখলা বজায় রেখেছো সেটা নিয়ে এসেছো, নিয়ে আসো, ওগুলো আল্লাহ দেখবে। আর প্রথমে দেখছে যে সালাত নাই, বলে তুই থাক, পরে দেখছি। তারপরে সালাতের হিসাব প্রথম হবে। কিসের হিসাব প্রথম হবে? প্রথম হিসাব হবে সালাতের। প্রথম আপনার হিসাবে সালাতে যে সালাত নাই, তার সমস্ত আমলগুলোকে আল্লাহ ধূলিসাৎ করে দিবে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা আর করবে না। সালাত পরিত্যাগকারীর কথা পৃথিবীতে তার ফতোয়া আল্লাহ নবী বলেছে কাফের, আখিরাতে তার হবে ফিরআউনের উম্মত, আর তারপরে তাকে জাহান্নামে একদম অবধারিত থাকতে হবে। দুনিয়ার যাবতীয় আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম শেষ করে দিবে, বিনষ্ট করে দিবে সালাত পরিত্যাগকারীর বিধান। একবার চিন্তা করেছেন? আমরা তো হুচুকে বাঙালি, আমরা হচ্ছে ধর্মভীরু। কি ভীরু বলেন তো ভাই? ধর্মভীরু। আমরা আল্লাহ ভীরু না। ধর্মভীরু হওয়া আর আল্লাহ ভীরু হওয়ার মধ্যে পার্থক্য আছে। ধর্মভীরু হওয়া আর আল্লাহ ভীরু হওয়া পার্থক্য আছে। ধর্মভীরুর উদাহরণ দিয়ে বুঝতে পারেন। ধর্মভীরু মানে কি? ভারত এখন হিজাব নিয়ে কি বলেছে, হিজাব পড়তে দেবে কে দেবে না, আপনার রক্ত গরম হয়ে গেছে, আমাদের হিজাব পড়তে দেবে না, ও একদম মাতব্বরি করছে, অথচ ওর মেয়েটাই হিজাব পড়ে না। এই যে ধর্মভীরু, মানে অমুসলিমরা আমাদের বিরুদ্ধে কথা বলবে, সহ্য করবে না। ধর্মের বিরুদ্ধে কথা বলবে, সহ্য করবে না। বাবরি মসজিদ নিয়ে নিয়েছে, সহ্য হচ্ছে না। ভোলাতে আহলা যে মসজিদকে আগুন দিয়ে জ্বালে পুড়ে ছেড়ে ছাড়খাড় করে দেয়, মুসলমানই করছে। এটা কিসের পরিচয় বলেন তো? ধর্মভীরু। মানে ধর্মের বিরুদ্ধে কেউ কথা বললে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে 100 খান দোকানকে জ্বালে পুড়ে ছাড়খাড় করে দিতে পারে। কিন্তু ওকে যদি বলা হয় ভাই 5 ওয়াক্ত নামাজ পড়, তোর মেয়েকে তুই বুরখা পরাস, তোর মেয়েকে তুই এই হিজাব পরাস, ও কিন্তু পড়ায় না। আছে না নাই? মুসলমানদের এই ঘটনাটাকে শিক্ষা নেওয়া উচিত ছিল। মেয়েটা এইভাবে হিজাবের জন্য পর্দা করেছে, আপনাকেও এই অঙ্গীকার করতে হতো আজ থেকে আমিও আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার প্রতিবেশীকে আমরা হিজাব পরাবো, বুরখা পরাবো, এটা শিক্ষা নেওয়া উচিত ছিল। নচেত রক্ত টকবক করে ফুটছে। আমাদের নিজেদের আত্মসমালোচনা করার দরকার আছে না নাই? আমাদের সমালোচনা করার দরকার। সমালোচনা করার আমরা হকদার। মনে রাখবেন যে জাতি তার আদর্শের সঙ্গে অন্য আদর্শের সঙ্গে মোকাবেলা করে, এই আদর্শের সঙ্গে মোকাবেলা করলে এই জাতিকে একদম পায়ের সঙ্গে লিপটিয়ে পিষে ছাড়খাড় করে দিবে। আমি আর একটা কথা বলে, আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষে একটা ধর্ম আছে যার নাম শিখ ধর্ম। কি ধর্ম? শিখদেরকে দেখেছেন? শিখদেরকে দেখবেন পাগড়ি পরে, একদম খুব জব্বর করে পাগড়ি পরে, হাতে একটা জব্বর করে একটা বালা পরে, মুখে একদম মুখ ভর্তি দাড়ি, পাঞ্জে পায়জামা তারাও পরে। আছে না নাই? আছে। ভারতবর্ষে এইসব শিখরা তারা আর্মির চাকরি করে এই বেশেই, এই পোশাকেই, মুখে মুখ ভর্তি দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, এই পোশাকেই, স্কুলে চাকরি করে এই পোশাকেই, সরকারের যে কোনো দপ্তরে কাজ করে এই পোশাকে। এমনকি আমাদের বিগত এর আগের প্রধানমন্ত্রী যেটা ছিল তার নাম মনমোহন সিং, তারও দেখবেন মুখ ভরা দাড়িও আছে, মাথাতে পাগড়িও আছে। যদিও আমাদের মোদিজির দাড়িটা আছে, পাঞ্জাবি পায়জামা পরে। কথা বুঝতে পারছেন? দেখবেন আগেকার প্রধানমন্ত্রী। কিন্তু শিখরা তাদের দাড়ি থাকার পরেও তাদের কোনো চাকরিতে বাধা দেয় না। কেন বলেন তো? কেন? আমাদের ভারতবর্ষে শিখরা দাড়ি রাখে, কিচ্ছু বলে না। তারা যদি পাঞ্জাবি পরে কোনো কিছু বলে না, যে কোনো সেক্টরে কাজ করতে পারে। সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ারিং হোক, সে ভারতবর্ষে কোনো সরকারের পদে হোক, স্কুলে হোক, যে কোনো জায়গায়। কেন জানেন? কারণ শিখরা তাদের আদর্শের সঙ্গে আপোষ করেনি। শিখরা কি করেনি? আপোষ করেনি। তাদের 7 বছরের সন্তানের বয়স যখন 7 বছর হয়, তখনই ফেসবুকে একদম দেখবেন পোস্টার দিয়ে দিয়েছে, আজকে আমার ছেলেকে পাগড়ি পরালাম, পাগড়ি পরে ছবি তোলাচ্ছে। মানে ওটাকে তারা শিয়ার মনে করে। বৈশিষ্ট্য শিখ হতে হলে তাকে পাগড়ি পরতে হবে। তারা মনে করে যে এটা যে মাথায় না থাকে তাদের মান সম্মান সব ধূলিসাৎ হয়ে গেল। কথা কি বুঝতে পারছেন? যখনই খোঁচা খোঁচা দাড়ি উঠতে শুরু করছে, দাড়িতে তারা একটা কাঁচির খোঁচা দিবে না, সবসময় পকেটদের দাড়িকে সবসময় তারা যত্ন নিতে থাকছে। কেন? তার দাড়ির সঙ্গে তারা তাদের আদর্শের সঙ্গে, তাদের ড্রেসের সঙ্গে, পোশাকের সঙ্গে কোনো আদর্শ নাই। যদি তাকে বলা হয় তোমার দাড়ি রেখেছো, তোমার চাকরি দেব না, বলে তোর চাকরিকে লাথি মারলাম, তো চাকরি করবো না, আমার আদর্শের সঙ্গে আমি আপোষ করতে রাজি না। মুসলমানের বাচ্চা কালকে বলেন তোকে ঢাকাতে চাকরি দেওয়া হবে, যা। ও তখন আগে চিন্তা করে, মুখে দাঁড়িয়ে আছে, কি করব, কি করব, কেটে যাব, জানি তো দাঁড়িয়ে থাকলে চাকরি দিবে না, যা একটু কেটে যায়, একটু কেটে দিয়েছে। অনেক কাছে চেয়েছে দিয়েছে। আবার যে যদি বলে আচ্ছা চাকরি তো পাবেন, কিন্তু আপনাকে দাঁড়িয়ে রাখলে চলবে না, ও তখন ভাবছে দাঁড়িয়ে রাখলে চাকরি চলবে না, 80-90 হাজার টাকা বেতন, দাঁড়িয়ে চেয়েছে দিয়েছে। আছে না নাই?
মুসলমান বাচ্চা তার আদর্শের সঙ্গে যেহেতু আপোষ করেছে, তার জন্য যখনই আপনি বলবেন, আপনি অফিসারকে লিখছেন যে আমি পুলিশের চাকরি করতে চাই, দাড়ি রাখতে চাই, এই কথা যখনই বলবে তখন বলবে তুমি আবার কেমন মুসলমান? ওখানে তো আব্দুর রহমান আছে, সেলিম সাহেব আছে, ওরা তো মুসলমান, ওরাও তো নামাজ পড়ে, ওরা তো দাড়ি রাখে না, তুমি রাখো কেন? তোমাকে অনুমোদন দিলাম না। কথা বুঝতে পারলেন? কেন যখন আমরা এই কথা বলে পারমিশন নিতে চাই সরকারের কাছ থেকে, তখন আরো 10 জন মুসল্লিকে দেখাবে, ওই তো দেখছেন অফিসার, ও তো মুসলিম, ও তো 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও তো দাড়ি রাখেনি, তোমাকে রাখতে হবে কেন? তোমাকে রাখতে হবে না। বা আছে না নাই? কথা বলেন, আছে। কারণ মুসলমানরা আমরা আমাদের আদর্শের সঙ্গে আপোষ করেছি। একজন শিখ তার ভুল করে যদি পাগড়িতে এই হাত দেন, হাতটাকে মেরে ভেঙে পকেটে পুরে দিবে আপনার। ও অপমান সহ্য করবে না। ও যদি পাগড়ির যদি অপমান করে সহ্য করবে না। মুসলমানের বাচ্চা দাড়ি ধরে টানে, মুসলমানের রক্ত গরম হয় না। আছে না নাই? আছে। এটা হচ্ছে কি বলেন তো, আদর্শের সঙ্গে মোকাবেলা করা। আপনি নিজেই তো আপনি হিজাব পড়েন না, আপনার মা পড়ে না, বোন পড়ে না, প্রতিবেশী পড়ে না, কি করেছে, আপনার রক্ত গরম হচ্ছে। আপনাকে শিক্ষা নেওয়া উচিত ছিল, আজ থেকে আমার মেয়েকে আমি হিজাব পরিয়ে স্কুলে পাঠাবার, বউটাকে হিজাব পরিয়ে বাড়ির বাইরে বের করব, এরকম প্রতিজ্ঞা নেওয়ার দরকার ছিল। কথা কি আমার বুঝতে পারলেন? আল্লাহ তুমি মুসলিম উম্মাকে সুমতি দান করো। চলো পড়ি আল্লাহুম্মা আমিন। সালাত মানে দোয়া, সালাত মানে ক্ষমা, সালাত মানে রহমত। সালাত ত্যাগ করলে তাকে কাফের বলছেন নবী। সালাত পরিত্যাগ করলে অন্য ইবাদত কবুল হবে না। সালাত এমন একটি ব্যতিক্রম ধর্মী ইবাদত, যে ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ফরজ বিধানকে লঙ্ঘন করে দিয়েছে। সালাত একটা ব্যতিক্রম ধর্মী ইবাদত। কি ধর্মী ইবাদত বলেন তো ভাই? ব্যতিক্রম ধর্মী ইবাদত। সালাত মাসের সমস্যাও বুঝে না। আপনি রোজা আছেন, আপনার বউ এখন প্রেগনেন্ট, 26টা রোজা করেছে, 4টে করতে পারছেন না, কেন? প্রেগনেন্ট। পবিত্র কোরআন বাকারা 183 নম্বর আয়াত। আপনার বউকে রোজা রাখার দরকার নেই, অন্য সময় রাখবে অথবা ফিদিয়া দিয়ে দিবে। কথা বুঝতে পারলেন? সালাত এমন একটি ইবাদত যে এই ইবাদতের কারণে আপনার কোনো টাইম সময় কিছু দেখে না। যখনই সালাতের ওয়াক্ত তখন আদায় করতে হবে, যখনই সালাতের ওয়াক্ত তখন আদায় করতে হবে। আপনি জাহাজে আছেন না ডুবরিতে আছেন কাজ করেন, না আপনি ট্রেনে আছেন, না বাসে আছেন, না মাঠে আছেন, এটা দেখে না। ওয়াক্ত এসেছে, নামাজ পড়তে হবে। এটা ব্যতিক্রম ধর্মী ইবাদত, একদম ব্যতিক্রম ধর্মী ইবাদত। তাই আপনাকে আমাকে 24 ঘন্টার মধ্যে আল্লাহ 5 বার সালাত দিয়েছে, নামাজ দিয়েছে। এই নামাজবিহীন কোন মানুষ নিজেকে মুসলিম দাবি করতে পারে না। মহান সত্তা আল্লাহর সঙ্গে চেয়ে দোয়া এ প্রার্থনা, আল্লাহ আমরা যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন কি চালাবো না চলে যাব? আচ্ছা, আপনারা অনেকে ওঠাউঠি করছেন, যদি ওঠাউঠি করেন তাহলে কিন্তু আমার আলোচনা 12টা পার হয়ে গেছে, টাইমও শেষ। 14 তারিখে আপনারা প্রোগ্রাম নিয়েছেন, এখন কয় তারিখ? 15 তারিখ। তা আমরা চলে গেল, কোনো সমস্যা? এখানে বসবেন, আমরা যৎসামান্য কিছু প্রশ্নের উত্তর দিয়ে ইনশাআল্লাহ সুন্নাতি দোয়ার মাধ্যমেই বিদায় নেব। জি পড়েন ভাই প্রশ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন, মুফতি রেজাউল করিম আবরার মুজাফফর বিন মাহসিনকে খারেজি বলেছেন, এই বিষয়ে আপনি কি মন্তব্য দিবেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন, রেজাউল করিম আবরার সাহেব তিনি মুজাফফর বিন মাহসিন হাফেজাহুল্লাহকে খারেজি বলেছেন, এ বিষয়ে আমার মতামত কি? আমার কথা, খারেজি তো অনেক পরের কথা। কখন বলে ইহুদি খ্রিস্টানের দালাল, তো ইহুদি খ্রিস্টানের দালালে যদি হয় তাকে খারেজি বলা যাবে? কথা বুঝতে পারেননি? এখন হচ্ছে ইহুদিদের এজেন্ট, তো ইহুদির যদি এজেন্টই হয়ে থাকে তাকে খারেজি লোক আবার দেওয়া যাবে? যাকে কাফের বলেছেন তাকে আবার বলছেন আর ইমান নাই, আর এবার তা কাফের বলেই তো দিয়েছিস আগে, ইমানের সঙ্গে সাথ কি? 2 নম্বর বিষয়, এই খারেজি এই কথাটা সবাই সবাইকেই বলে। কি বললাম? সবাই সবাইকেই বলে। শুধু হানাফি ভাইদের কথা যদি বিশ্লেষণ করে দেখি, হানাফি ভাইদের মধ্যে 5টা বড় বড় ভাগ আছে। তারপরে একটা দেওবন্দি, একটা বেরলবি, আছে না নাই? একটা ফুরফুরা। এই 3টে দলকে দেখেন, দেওবন্দিরা বেরলবিকে কাফের বলে, বেরলবিরা দেওবন্দিকে কাফের বলে। ফুরফুরারা দেওবন্দিকে বলছে এরা গোমরা হয়ে গেছে, আর ওরা একে বলছে পথভ্রষ্ট হয়ে গেছে। চরমনাইরা বলছে এনাদপুরি হচ্ছে গোমরা, এনাদপুরি বলছে চরমনাই গোমরা। তো সবাই সবাইকে গোমরা বলছে। মুসলিম পাওয়া তো মুশকিল, খারেজ অনেক দূরের কথা। সবাই তো সবাইকে কাফের বলে, ভাই বলে কি বলে না? সবাই সবাইকে কাফের বলছে, তো মুসলিমকে কেউই মুসলিম নাই। তো এই কথা মুখ আছে বলছে, রাগ হয়েছে বলে দিচ্ছে, খারেজি বলে দিল। এই সব কথা ঘুমে ঝুঁকে কথা বলার মতো, এগুলোকে গুরুত্ব দেওয়ার এমন কিছু যায় আসে না। মিডিয়া আছে, যা ইচ্ছা তাই বলছে। তাই এইগুলোকে নির্বাচন করে বা এগুলোকে নিয়ে বড় কিছু ভাবেন না। জি জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম। সম্মানিত সাহেব, আমাকে স্কুলে পড়াশোনা করতে গিয়ে বাধ্য হয়ে অনেক সময় বিদআতি অনুষ্ঠান পালন করতে হয়।
এগুলো বাদ দিয়ে যদি আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই, আর যদি আমাকে পরিবার থেকে ভর্তি না করে দেয়, তাহলে পাপের ভার কি আমার একাই বহন করতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ বুখারী 1383 এবং 1385 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন প্রত্যেকটা মানুষ যখন জন্মগ্রহণ করে দিনুল ফিতর নিয়ে জন্মগ্রহণ করে, তারপরে তার বাপ মাতাকে ইহুদি বানায়, তার বাপ মাতাকে খ্রিস্টান বানায়। এক কথা অতিরিক্ত বললাম, হাদিসে না, আমি ব্যাখ্যা করছি যে প্রত্যেক মানুষ সে ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপরে তার বাপ মা তার প্রতিবেশী তাকে বেদাতি আর মুশরিক বানিয়ে দেয়। কথা কি বুঝতে পারলেন? বেদাতি মুশরিক কে বানাচ্ছে? কোনো মা বাপ যদি জানার পরেও যদি খারাপ কাজে মেয়েকে যদি সহযোগিতা করে, পরামর্শ যদি দেয়, সূরা মাইদা আয়াত নম্বর 2, মা বাপ গুনাহগার হবে। কথা বুঝতে পারছেন? মা বাপ যদি প্রতিহত না করে যদি উদ্বুদ্ধ করে দেয়, মা বাপের উপরে গুনাহ বার্তা পৌঁছাবে। তার মা বাপকে সাবধান সতর্ক যে বিদাতি কোনো জায়গায় যেখানে ফাসিকি কোনো কাজ হয়, যে শিরিক করা হয়, এইসব জায়গাতে বাপ মা একে অপরকে সহযোগিতা করতে পারে না। তাই বাপ মা সচেতন হন, পরকালকে হারান, দুনিয়া নিতে গিয়ে পরকালকে বিক্রি করে দেন না। শুকরিয়া, জাযাকাল্লাহু খাইরান। পরবর্তী প্রশ্ন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কি বুকে হাত বাঁধা মাকরুহ বলেছেন? মাশাআল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি কি বুকের উপরে হাত বাঁধাকে মাকরুহ বলেছেন? জি না, এই কথা সঠিক নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কলটাকে নকল করেছে ইমাম ইবনুল কাইয়্যিম আয-যাওযী রাহিমাহুল্লাহ। আল ফাওয়াইদে এই কথাটা পাওয়া যায়। ইবনুল কাইয়্যিম তিনি বলেছেন 751 হিজরিতে লেখকের মৃত্যু, তিনি বলেছেন ইমাম আহমদ থেকে একটা কল পাওয়া যায় বুকের উপরে হাত বাঁধাকে মাকরুহ বলেছেন। আসলে এইভাবে কথাটা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেছেন নাহানু তাকফির। এই নাহানু তাকফির একটা হাদিসের অংশ, এই অংশকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছে কেউ যদি বুকের উপরে হাত বাঁধে এটা হচ্ছে মাকরুহ, ক্ষতিকর। কেন বলেছে জানেন? একজন মানুষ সম্মানার্থে এসেছে আর আপনি বুকের উপরে হাত দিয়েছেন, এই অর্থে বলেছে এটা হচ্ছে নাহানু তাকফির। এই নাহানু তাকফিরকে উনি বলেছেন মাকরুহ, এটা করা যাবে না। কিন্তু বুকের উপরে হাত বাঁধা যদি ইমাম আহমদ বিন হাম্বল যদি তিনি নাজায়েজ হারামি মনে করতেন, তো হাম্বলি মাযহাবের একটা মত আছে বুকের উপরে হাত বাঁধা, কোথায়? বুকের উপরে হাত বাঁধা আর নাভির উপরে, দুটো মত পাওয়া যায়, একটা নাভির উপরে, একটা বুকের নিচে। তো ভাই বলুন তো এবার তাহলে ইমাম আহমদ বিন হাম্বল তিনি যে ফতোয়া দিলেন, আবার আমল তো তার পরিপন্থী হতে পারে? কথা বলেন। উনি আমল করছেন বুকের নিচে হাত বাঁধছেন বা বুকের উপরে হাত বাঁধছেন, কিন্তু এটাকে মাকরুহ নিজেকে বলতে পারে না। তাই বোঝা যাচ্ছে ইমাম আহমেদের কথাটা সঠিক নয়। কিছু কিছু উলামা, শেখ কেফাতুল্লাহ সানাবালী হাফেজাহুল্লাহ, তিনি এই কথা ব্যাখ্যা করতে চেয়েছেন যদি এটা সহিহ সনদে প্রমাণিত হতো তারপরে বুকের উপরে হাত বাঁধাকে মাকরুহ বলা যেত না। হতে পারে ইমাম আহমদ বিন হাম্বল প্রথমে মাকরুহ মনে করতেন, এটা মানসুখ করে দিয়ে মুসনাদে আহমদে 22,107 নম্বর হাদিসে নিয়ে এসেছেন যে ইমাম আল্লাহ রাসূল বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন আলা সাদরি। মুসনাদে আহমদ আছে না নাই? ইমাম আহমদ বিন হাম্বল হাদিস নিয়ে আসতে তিনি এটাকে মাকরুহ বলবেন? হতে পারে? কখনো হতে পারে না। তাই এই কথাটাই বাতিল। শুকরিয়া। শুকরান। তারাবি এবং তাহাজ্জুদের সালাতের মধ্যে কোনো পার্থক্য আছে কি? তারাবি এবং তাহাজ্জুদের সালাতের মধ্যে কোনো পার্থক্য আছে কি? সহিহ বুখারী হাদিস নাম্বার 2013, সহিহ বুখারী হাদিস নাম্বার 1147। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একই হাদিস নিয়ে এসেছেন দুটো অধ্যায়, একটা কিতাবুত তাহাজ্জুদ, সহিহ বুখারী 1147 নম্বর হাদিস। দেখেন ওই হাদিসটা এসেছে সহিহ বুখারী 2013 নম্বর হাদিসে, ওখানে যে কিতাবুস সালাতুত তারাবিহ মানে তারাবির সালাতের বর্ণনা, একটাই হাদিস নিয়ে এসেছে আব্দুর রহমান থেকে নিয়ে এসেছেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকা। আল্লাহ নবী রমজান মাস এবং রমজান মাস ব্যতীত 11 রাকাতের বেশি ছিল না। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ নবীর কোন সাহাবী থেকেও, আল্লাহ নবী থেকে ইমাম বুখারীও বুঝিয়ে দিয়েছেন একই হাদিসের ডবল বাব দিয়ে যে না, তারাবি তাহাজ্জুদের মধ্যে কোনো পার্থক্য নাই। তবে হ্যাঁ, কাইফিয়াতের পরিবর্তন আছে, মানে কিভাবে পড়ার পদ্ধতি আছে, ফজিলতের পার্থক্য থাকতে পারে। তারাবির আলাদা ফজিলত, তাহাজ্জুদের আলাদা ফজিলত থাকতেই পারে। এর আরেকটা দৃষ্টান্ত দিই, বুঝতে পারবেন। যারা বলে যে রমজান মাসে তারাবি পড়ছো আর অন্য সময় তাহাজ্জুদ পড়ছো, তো দুটো তো ফজিলত আলাদা, পদ্ধতি আলাদা। তো রমজানে শুধু যদি তারাবি পড়ছো তো অন্য সময় তো তারাবি পড়া দরকার? জি না, অন্য সময় পড়ার দরকার নেই। যেমন প্রতিদিন আমরা জোহরের নামাজ পড়ি 4 রাকাত। কত রাকাত? 4 রাকাত। জুমার দিনে কত পড়ি? 2 রাকাত। তো এখানে রাকাত সংখ্যা কম হলো কি হলো না? কথা বলেন। জুমার দিনে 2 রাকাত পড়ছি। জোহরের ফজিলত আলাদা, জুমার ফজিলত আলাদা, আছে না নাই? কথা বলেন। আছে। দুটোরই আলাদা আলাদা অধ্যায় আছে না নাই? তাই একই নামাজ সময়ের পরিবর্তে নাম, কাইফিয়ত, ফজিলত পরিবর্তন হতে পারে। কথা কি আমরা বুঝতে পারলেন? বিস্তারিত জানার জন্য ইউটিউবে চলে যান, বাংলাতে লিখেন ব্রাদার রাহুল হোসেন তারাবিহ এবং তাহাজ্জুদ, এই দুটো লিখলেই 45 মিনিটের একটা আলোচনা পেয়ে যাবেন। যতগুলো অভিযোগ করে যে তারাবিহ এবং তাহাজ্জুদের মধ্যে পার্থক্য আছে, সবগুলোর অকাট্য জবাব দেওয়া হয়েছে। বাড়িতে গিয়ে কানে হেডফোন লাগিয়ে আরাম করে শুনে নেন।
জাযাকাল্লাহ খাইরান। পরবর্তী প্রশ্ন, রাহুল ভাই, মাহফিলের ডেটের জন্য আমরা আগে যে মোবাইল নাম্বারে যোগাযোগ করতাম, বর্তমানে সেই নাম্বার ফোন দিলে কোনো সাড়া পাই না কেন? আমরা তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি? জাযাকাল্লাহ খাইরান, শুকরিয়া। আসলে আগে আমার যিনি প্রোগ্রাম ধরতেন ঢাকা রায়হান রাজীব ভাই, উনি অনেক ব্যস্ততার কারণে তিনি আর মানে ফিল্ডে কাজ করতে পারছেন না, তার ট্রাস্টের অনেক ব্যস্ততা আছে, পারিবারিক ব্যস্ত আছে। এই জন্য রায়হান ভাই আমাদের আবু ওয়াসি ভাইকে, ইনাকেই তিনি নির্বাচন করেছেন। ইনি এখন থেকে মাহফিলগুলো নিবেন। মানে যদি আমার মাহফিল নিতে হয় তাহলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে মাহফিল পাবেন না, কারণ আমি বাংলাদেশি কোনো নাম্বার আমি ধরি না, নিষিদ্ধ আছে। তো এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। ওই ভাইয়ের নাম্বারটা আপনারা জোগাড় করবেন, জোগাড় করলে ইনশাআল্লাহ ওনার সঙ্গে কথা বলেই আপনি মাহফিল নিতে পারবেন। শুকরিয়া। জাযাকাল্লাহ খাইরান। পরবর্তী প্রশ্ন, ঈসা আলাইহিস সালাম কি মারা গিয়েছেন? মাশাআল্লাহ, একটা প্রশ্ন এসেছেন, ঈসা নবী তিনি কি মৃত্যুবরণ করেছেন কি করেন নাই? আসলে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন, এটা ফিরকায়ে কাদিয়ানীদের দাবি। কাদের দাবি? ফিরকায়ে কাদিয়ানী। তারা বলেন ঈসা আলাইহিস সালাম 33 বছর বয়সে তাকে ক্রুশে দেওয়া হয়েছিল, কিন্তু ক্রুশে মৃত্যুবরণ করেনি। তাই কবরে দেওয়া হয়েছিল নিকোডেমাস আর জোসেফ অফ অ্যারামেথিয়া, দুজন যীশু খ্রিস্টের সাহাবী সঙ্গী। তাই কবরে রেখেছিল। 3 দিন পর লক করে লুকিয়ে লুকিয়ে তারা পালিয়ে কাশ্মীরে জীবনযাপন করেছে। ছেলে মেয়ে হয়েছে নবী ঈসার। তারপরে কবর দিয়েছে, সমাধি এখনো আছে, মানে কবর আছে এখনো কাশ্মীর। আপনি কি জানেন? মানে দাবি করে যে ঈসা আলাইহিস সালাম এখানে এসেছিলেন এবং এখানে ঈসা আলাইহিস সালামের কবর তারা দেখায়। এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা। নবী ঈসা আলাইহিস সালাম তিনি মৃত্যুবরণ করেনি। পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 157 এবং 158 তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অকট্টভাবে খণ্ডন করেছে, ওমা কাতালুহু ওমা সালাবুহু, তাকে কুশবিদ্ধও করে নাই, হত্যাও করে নাই, ওয়ালাকিন শুববিলাহুম, যারা এই রূপ দাবি করে এরা বিভ্রান্তির মধ্যে আছে। মালাহুম বিহি মিন ইলম, যারা এই কথা বলে তাদের কাছে সঠিক অথেন্টিক কোনো জ্ঞান নেই। ইল্লাতিবা জান, শুধুমাত্র ধারণা করেই এই কথাগুলো বলে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ঈসাকে রাফা, আল্লাহ তার কাছে তুলে নিয়েছে। আল্লাহ কার কাছে তুলে নিয়েছে? তার কাছে তুলে নিয়েছে। সহিহ বুখারী 2223 নম্বর হাদিস, কিয়ামতের আগে নবী ঈসা আলাইহিস সালাম তিনি আসবেন, তিনি ক্রুশ এবং শুকর এগুলোকে হত্যা করবেন, যুদ্ধ করবেন। অনেক ঘটনা আছে, আপনি সহিহ বুখারী কিতাবুল ফিতান থেকে ডিটেল পড়ে নিতে পারেন। শুকরিয়া। জাযাকাল্লাহ খাইরান। তো পরবর্তী প্রশ্ন, ধরা যাক একজন ব্যক্তি কিয়ামতের 2 দিন আগে মারা গিয়েছেন, আরেকজন ব্যক্তি কিয়ামতের 2000 বছর আগে মারা গিয়েছেন। যিনি কিয়ামতের 2 দিন আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ বেশি, আর যিনি 2000 বছর আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ কম হবে কি? মাশাআল্লাহ। এটা সাধারণত এই প্রশ্নগুলা যারা অ্যাথিস্ট বা সংশয়বাদী অ্যাগনস্টিক তারা এই প্রশ্নগুলো করে থাকে। প্রশ্ন ভাইজান করেছেন, ধরেন আমি আজকে মারা গেলাম, ধরেন আদম আলাইহিস সালামের সন্তান বা তার পরের প্রজন্ম ফেরাউন মারা গেছে, আর কিয়ামতের 10 দিন আগে আরেকজন মানুষ মারা গেল। তো এখানে ফেরাউন তো এতদিন ধরে আযাব পাচ্ছে, কিন্তু ওই ব্যক্তি যে 10 দিন আগে মারা গেল ও তো কম আযাব পাবে কবরে। তো আল্লাহ কি এখানে জুলুম করলেন না? মানে এমনই কি নাকি প্রশ্ন? আচ্ছা, প্রথমত মনে রাখবেন যে কবরের আযাব 2 ধরনের, এক স্থায়ী, 2 অস্থায়ী। কি বললাম? স্থায়ী এবং অস্থায়ী। একজন মুমিন বান্দা মারা গেছে, কিছুটা গুনাহ করেছে, এই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আযাব পাবে না। সে গুনাহ করেছে, আবার কি করেছে? নেকিও আছে। মানে একজন ফাসিক মুসলিম। কথা বুঝতে পারলেন? বিস্তারিত দেখবেন কিতাবুর রূহ, ইমাম ইবনে কাইয়িম আয-জাওযায়ী রাহিমাহুল্লাহ 67 এবং 68 পৃষ্ঠায় এই ডিটেইল আলোচনা করছে এই বিষয়ে, যে একজন ফাসিক মুসলিম যে নামাজ পড়তো, রোজা করতো, আবার অন্যায় পাপের কাজও করেছে, এই ব্যক্তিরও কবর আযাব হবে। তো চিরস্থায়ী না, মানে কিয়ামত পর্যন্ত না, নির্দিষ্ট কিছুদিন আযাব হওয়ার পরে আযাব বন্ধ হয়ে যাবে। কি বললাম? আযাব বন্ধ হয়ে যাবে, তারপর সে ঘুমাতে থাকবে, যে সূরা সহিহ বুখারী মুসলিমে এসেছে। 2, যারা চিরস্থায়ী জাহান্নামী, যারা একদম কাফের মুরতাদ, একদম কাফের মুরতাদ মুশরিক, এদের কবর আযাব একদম চিরস্থায়ী, অনন্তকাল। কথা বুঝতে পারলেন? তো এখন যদি ফেরাউন মৃত্যুবরণ করেছে সেই সময়, ও তো কাফের, ও তো আযাব বন্ধই হবে না, ও তো সারা জীবনে আযাবই থাকবে, আর কবরটা শেষ নয়, এরপরে আরো আছে জাহান্নাম। কাল যদি কবরের শাস্তি কম হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা আয়াত 40, আল্লাহ কার সঙ্গে অনুপরিমাণে জুলুম করবে না, কবরে আযাব যদি কম পায় জাহান্নামে পুষিয়ে দিবে, একটু ধরে দিবে। বুঝতে পারলেন না ভাই? শাস্তি সেটা কবরে হোক আর জাহান্নামে হোক, পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। মনে রাখবেন, পৃথিবীর আগুন ও আগুন, আবার জাহান্নামের আগুন ও আগুন, দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। লম্ফর আগুন ও আগুন, আবার যেটাতে ঝালা দেয় ওটাও আগুন, পার্থক্য আছে না নাই?
লম্ফর আগুন আগুন, ঝালা দেওয়া এই মেশিনটার আগুন আগুন, আবার যেটা আগ্নেয় গিরিপথ ভেদ করে আগুন একদম পাথরকে একদম গরম করে লাল টকটকে করে একদম লোহাকে গলে গলে একদম সমুদ্রে দিয়ে দিচ্ছে, ওটাও আগুন। আগুনের পার্থক্য নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শ্রেষ্ঠ বিচারক, কারোর সঙ্গে অনুপরিমাণ জুলুম করবে না। নাস্তিক বুঝে না, বুঝলে কি আর নাস্তিক হতো? জি শুকরান। আপনার কাছে জানার ইচ্ছা, আপনি কত ঘন্টা পড়াশোনা করেন? মাশাআল্লাহ, আমি কত ঘন্টা পড়াশোনা করি? ভাই পড়াশোনার কোনো ঘন্টা ধরে তার করি না। আলহামদুলিল্লাহ, যারা সালাফ আমাদের পূর্বে যারা চলে গেছে তাদের পড়াশোনা আর আমাদের পড়াশোনা আকাশ জমিন পার্থক্য আছে। ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সব জীবনী পড়বেন, আশ্চর্য হয়ে যাবেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ, সহিহ মুসলিমের ব্যাখ্যা করুক ইমাম নববী রাহিমাহুল্লাহ, তিনি বলছেন 18 বছর, কত বছর? 18 বছর বিছানাতে পিঠ লাগায় নাই। কথা বুঝতে পারলেন? মানে সবসময় এত পড়াশোনা করতো, হাদিস নিয়ে ঘাটাঘাটি করতো, বিছানাতে পিঠ লাগায় না 18 বছর। চিন্তা করা যায়? আমাদের কত ঘন্টা নিয়ে লাভ নেই। সাধারণত যখন বাড়িতে থাকি, বাড়িতে থাকলে সবসময় পড়াশোনার মধ্যেই থাকি। কথা বুঝতে পারলেন? বাড়িতে যখন থাকি সবসময় পড়াশোনার মধ্যে থাকি। 4 ঘন্টা সর্বোচ্চ ঘুম, এতটুক। তাছাড়া সবসময় আমার এক্সট্রা কোনো কিছু নয়, পড়াশোনা করাই কাজ। এতটুক কাজ করছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। জাযাকাল্লাহ খাইরান। মসজিদ মাদ্রাসা উন্নয়ন করবে, মাহফিলে নিজের বা মা বাবার জন্য দোয়া চেয়ে দান করা যাবে কি? ভাইজান প্রশ্ন করেছেন যে মাহফিল হোক বা অন্য কোনো ব্যক্তিকে কিছু দান করে তার কাছ থেকে দোয়া চাওয়া যাবে কি যাবে না? জি, যে কোনো নেককর্ম করে নেককার বান্দার কাছ থেকে আপনি যে কোনো দান করার পরে তাকে বলতে পারেন আপনার হক দোয়া করা। কারণ আল্লাহ নবী বলেছেন একজন মুসলিমের প্রতি একজন মুসলিমের একটা হক আছে, তোমাদের এটা দোয়া চাইলে দোয়া করতে হবে। শুকরিয়া। বাবার লাশ দাফন না করে যদি সন্তানরা জমি টাকা পয়সা ভাগাভাগিতে ব্যস্ত হয়, তবে সেই ক্ষেত্রে হাদিস কি শিক্ষা দেয়? আবার বুঝলাম না, বলেন। বাবা মার লাশ না দাফন করে যদি সন্তানরা জমি টাকা পয়সা ভাগাভাগিতে ব্যস্ত হয়, তবে সেই ক্ষেত্রে হাদিস কি শিক্ষা? সুনান তিরমিজি সূরা নিসা আয়াত নম্বর 11 থেকে 22 পড়বেন। জমি বন্টন প্রসঙ্গে আছে। বাপ মাকে দাফন করার পরে প্রথম কাজ হচ্ছে বাপের যদি কোনো ঋণ থাকে বা মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, তার ঋণকে তার সন্তানকে পরিশোধ করতে হবে। সন্তানরা যদি পরিশোধ করতে অনিচ্ছুক হয়, তাহলে ওই মৃত ব্যক্তির যে সম্পত্তি আছে আগে বিক্রি করা হবে। বিক্রি করার পরে ওই মৃত ব্যক্তির যত দেনা আছে সবগুলোকে চোকাতে হবে। কথা বুঝতে পারলেন? সবকিছু মিটিয়ে দিতে হবে। মেটানোর পরে যে অংশটুকু থাকবে তারপরে ভাগ হবে। আচ্ছা, মৃত লাশটাকে উপরে রেখে জমি বন্টন করবেন, এগুলো তো সন্তানের কাজই গেল না শয়তানের কাজ? এগুলো তো ভালো মানুষের কাজ না, কোনো মুমিন ব্যক্তি এমন করে না। মানে বাপ মরেছে আগে টাকা পয়সা আনলে, মানে অনেক কিছু দেখা যায় যে বাপ মানে শাশুড়ি মারা গেছে আর মেয়ে বলছে মার হাতে মালা আছে, মালার দিকে চোখ, মালাটা লেখন ভাবি নিয়ে নিতে পারে, মানে আগে মালা খুলে পকেটে পড়ে ফেলেছে। এমন আছে না নাই? শুকরিয়া। জি, আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব, আমি সায়েন্সের একজন ছাত্রী। আমাকে পড়াশোনা করতে গিয়ে অনেক সময় উদ্ভিদ ও প্রাণীর ছবি আঁকতে হয়, এগুলো আঁকা তো পাপ, এখন আমার করণীয় কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোন প্রশ্ন করেছেন যে আপনি কলেজের ছাত্রী, অনেক সময় স্কুলে অনেক রকম প্রাণীর ছবিকে অঙ্কন করতে হয়, এগুলোর হুকুম কি? সহিহ মুসলিম 22, 23, 24, 25 আল্লাহ নবী বলেছেন যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। 2, কোনো ব্যক্তি যদি ছবি অঙ্কন করে কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে আল্লাহ বলবে রূহ দে, নাহলে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন, তাকে অবশ্যই আযাব দেবেন। এখন আমার বোনটার প্রশ্ন হচ্ছে এটা সে এখন জরুরতের কারণে ইলম অর্জন করার কারণে তাকে ছবি অঙ্কন করতে হচ্ছে, এখন করণীয় কি? যদি ইলম অর্জনের জন্য যদি এই কর্মগুলো করেন এখানে আপনি গুনাহগার হবেন এমনটা নয়। জ্ঞান অর্জনের জন্য এগুলো করতে পারেন, তবে ছবি অঙ্কন করে সেটাকে একদম দেওয়ালে রেখে দেওয়া, কোনো জায়গাতে আপনি যে ছবি আঁকতে পারেন এগুলো মানুষকে দেখিয়ে অর্থ উপার্জন করা, এগুলো হারাম। শুকরিয়া।